আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমার এটা ফার্স্ট ভিডিও আমার চ্যানেলের জন্য। সো ওয়েলকাম টু মাই এক্সপ্রেসো বিডি চ্যানেল। তো আমি আজকে কথা বলবো যারা বারিস্তা ট্রেনিং নিয়ে বা বারিস্তা সম্পর্কে জানার জন্য আগ্রহী। কারণ বর্তমানে কারিগরি শিক্ষার মধ্যে হোটেল ইন্ডাস্ট্রিতে যেই ভালো একটা পোস্ট আছে সেটা হলো বারিস্তা। বারিস্তার ট্রেনিংটা করলে আপনি বারিস্তা সম্পর্কে জানলে শুধু দেশে নয়, দেশের বাইরেও তার চাহিদা অনেক এবং অনেক হ্যান্ডসাম একটা স্যালারিও আশা করা যায়। কিন্তু তার জন্য মেন যে দরকার বেশি বেশি প্র্যাকটিস এবং আপনার এক্সপ্রেসো মেশিন সম্পর্কে এবং আপনার যে কাজের যে স্কিল সেই স্কিলটা দেখানোর জন্য। তো আমি আমার প্রিভিয়াস 7 ইয়ার্স এক্সপিরিয়েন্স থেকে আজকে আপনাদের সঙ্গে তা শেয়ার করব। আমি এর আগে মালয়েশিয়াতে জব করেছি প্রায় 5 বছর, এখন দুবাইতে আছি। তো বারিস্তার কাজ শুরু করার সর্বপ্রথম যে নিয়মটা সেটা হলো কি আপনার যেই মেশিনটা দিয়ে আপনি কাজ করবেন সেই মেশিনের পার্টস সম্পর্কে জানার। তো আমরা বারিস্তা যারা কাজ করি যেই মেশিনটা আমরা ইউজ করি এটার নাম হলো এক্সপ্রেসো মেশিন। তো আমার সামনে এখন যেটা আছে এটা হলো আপনার গাজা মিলানো নতুন ভার্সন, একটা আপডেট ভার্সনের একটা ব্র্যান্ড, অনেক ভালো একটা ব্র্যান্ড। তো আমরা ব্র্যান্ডের দিকে লাভ নেই, আপনার প্রত্যেকটা এক্সপ্রেসো মেশিনের প্রাইস সবই সেম, জাস্ট খালি আপনার চেঞ্জ হয় বটনগুলো বা কাজের ফাংশনিং, কিন্তু মেইন যেই নাম সবগুলোই সব ক্ষেত্রে সবারই এক। সো আমরা শুরু করা যাক। এই যে উপরের থেকে শুরু করে উপরে যে পার্টটা দেখতেছেন এই পার্টটার নাম হলো আপনার ওয়ার্মার ট্রে। আর এটা কিন্তু গরম, এখানে কাপ রাখা হয় আমরা এখানে কাপ রাখি আপনার কাপ গরম করার জন্য। এখান থেকে আমরা ডাইনিংয়ের জন্য এটা সার্ভ করি, কিন্তু এখন করোনার কারণে আমরা টেক ওয়ে সেল দিচ্ছি। এখানে যে ছিদ্রগুলো দেখছেন, কারণ প্রত্যেকটা এক্সপ্রেসো মেশিনের ভিতরে আপনার পানির ট্যাঙ্ক থাকে, ওয়াটার ট্যাঙ্ক থাকে। তো ওয়াটার ট্যাঙ্ক থেকে পানি আপনার গরম হওয়ার পরে যে বাষ্পটা বের হয় এটা দিক দিয়ে বের হয়। তো এটার নাম হলো ওয়ার্মার ট্যাঙ্ক। ওকে, এবার নিচে আসেন। এটা দেখছেন এটাকে বলে ড্রেন গ্রিল। এটার সাহায্যে আপনার সব কিছু ওয়াশ করার পরে আপনি কাপ বা আপনার মেক করার পরে আপনি কাপ এখানে রাখতে পারবেন। এটা হলো আপনার ড্রেন ট্রে। এখানে যে আপনার এখান থেকে পানি নেওয়ার পরে পানিটা আপনার ড্রেনেজ দিয়ে, এখানে যে সিট দেখছেন এই ড্রেনেজ দিয়ে এটা আপনার ড্রেনে চলে যায়। এরপর আসেন মেন যে জিনিস এই যেটা। তো আমার এটা হলো ডাবল বড় একটা মেশিন, এটার লেফট এবং রাইট দুইটা স্টিমার আছে, আপনার মিল্ক স্টিম পয়েন্ট বলে এটাকে, মিল্ক স্টিম পয়েন্ট। আর এটা হলো তার নজেল, এটা আপনার অফ অন করার জন্য যে নজেলটা বলে আপনার পেশা মতো নেবেন। হ্যাঁ, এটা হলো সেই নজেল। এরপর আসেন এখানে, এটা একটু ইম্পর্টেন্ট জিনিস, এই যে দেখছেন এটাকে বলে প্রেশার গ্যাজেট। এখানে দেখেন দুইটা কিন্তু কাটা আছে, ঘড়ি কাটার মতো দুইটা কাটা আছে। তো উপরে যেটা এটা হলো আপনার যখন আপনি মিল্ক স্টিম করবেন তখন এটা আপনার ওঠানামা করবে। তো এটা সব যেটা আদর্শভাবে বলে সবাই, যেটা আপনি গুগল করলেও জানতে পারবেন, সেটা হলো কি আপনার 1 থেকে 1.5, এখানে আমার কাছে কমে দেওয়া আছে, আপনার 1 থেকে 1.5 বার আপনার প্রয়োজন হবে মিল্ক স্টিম করার জন্য। এটা হলো আপনার মিল্ক স্টিমের যে কাটা দেখছেন এটা। ওকে, আর নিচে যেটা দেখছেন এটা হলো আপনার এক্সপ্রেসো যখন নেবেন, পানির যে প্রেশারের কারণে আপনার কফি পাউডার থেকে আপনার কফি পাউডার সঙ্গে মিক্স হয়ে যে এক্সপ্রেসোটা তৈরি হবে ওটার প্রেশার। তো ওটার প্রেশার থাকতে হবে আপনার 8 থেকে 10। এটার ইউনিটকে আপনার বার বলে। হ্যাঁ, এই যেখানে বার লেখা আছে, এটার ইউনিটকে বার বলে। সো এটা আপনার বলবো 8 to 10 বার। এটাই হলো আপনার প্রেশার গ্যাজেটের কাজ। আপনারা যদি দেখেন যে হ্যাঁ এই কাটাগুলো ঠিকমতো কাজ করতেছে, তার মানে বুঝে নিতে হবে যে আপনার মেশিন ওকে। নেক্সট আসি, এটা হলো আপনার পোর্টা ফিল্টার। এটা কি পুরোটা আবার সেপারেট নাম আছে, আমি দিয়ে দিব এখানে। এটা হলো আপনার পোর্টা ফিল্টার। এটা হলো আপনার গ্রুপের যেখানে লাগানো হয়, এটা হলো গ্রুপের। ওকে, দেন এটা হলো আপনার হট ওয়াটারের জন্য আমরা ইউজ করি এটা। যেটা হলো তার নজেল, আপনি এটা অন করলে আপনার ওয়াটার। আর এটা হলো আপনার শর্ট বাটন, আপনার ডাবল শট আছে, সিঙ্গেল শট আছে, কিন্তু এটা আপডেট হওয়াতে আর আমরা স্পেশালিটি কপি হওয়ার কারণে আমরা বারিস্তাদের জন্য এটা ম্যানুয়ালি। তো এভরি টাইম আমরা টাইম এবং কোয়ান্টিটি কাউন্ট করে দেন আমরা এক্সপ্রেসো সার্ভ করি। এতে হয় কি আপনার সব থেকে ভালো এক্সপ্রেসোটা আপনি পাবেন, আর কাস্টমার কমপ্লেনও আসবে না। আর এতে আপনি বুঝবেনও যে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি ওটা বুঝতে পারবেন। তো এই জন্য আমরা এটাকে ম্যানুয়ালি করে নিয়েছি, কিন্তু এটা অটো করা যায়। কিন্তু অটো করলে আপনার মেশিন জিনিস যে কোনো সময় এটার খারাপ প্রভাব পড়তেই পারে, যার কারণে আমরা ম্যানুয়ালি নিই এবং এটা অলওয়েজ আমরা
মেনটেন করি এবং ওই হিসাবে আমরা কফি সার্ভ করি। ওকে, নেক্সট হলো আপনার এটা হলো আমার কাছে 2টা টামলার আছে। এটা হলো আপনার লেভেলের জন্য, আর এটা আপনার প্রেশার দেওয়ার জন্য। আর এটা হলো আমার 2টা পিকচার আছে, মিল্ক পিকচার। এটা আপনার সিঙ্গেল কাপের জন্য, এটা ডাবল কাপের জন্য। এই হলো আপনার মোটামুটি, এটা হলো আবার সেম ব্র্যান্ডেরই আপনার ব্লেন্ডার। আমার কাছে 2টা আছে, কারণ আমাদের এখানে কফির আইটেমের ভ্যারাইটি বেশি। আমার কাছে এখানে কফি আছে আপনার, কফি বিন আছে হলো আপনার ব্রাজিল, ইথিওপিয়া, কোস্টারিকা, তো আরও কয়েকটা ব্র্যান্ড আজকের মধ্যে আসতে পারে। তো যার কারণে আমরা কাস্টমারের জন্য আমাদের ব্রু কফি আছে, V60 আছে, যার কারণে আমরা এক্সট্রা ব্লেন্ডার ইউজ করতে পারি। আর এখানে আপনার সাইজ দেওয়া আছে, তো কাস্টমারের চাহিদা হিসাবে আমরা সেই হিসাবে কারো স্ট্রং লাগি, কারো মিডিয়াম লাগে, কারো হালকা লাগে, সেই হিসাবে এটা বেশ কম করে নিয়ে এটা আমরা তৈরি করি। তো আমি এটা নিয়েও ভিডিও বানাবো যে কীভাবে আপনি এটাকে ব্লেন্ডারকে আপনি কীভাবে মেনটেন করবেন। তো আজকে এই পর্যন্তই, আর আমি প্রত্যেকটা পার্টসের নাম বলে দিচ্ছি। থ্যাংক ইউ।